হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। অনেক সময় দেখা যায় আমাদের ফোনের যে কোনো অপশনে ক্লিক করলে একটি শব্দ হয়। দেখেন, আমি এই অপশনে ক্লিক করতেছি, দেখেন একটি শব্দ হচ্ছে। এখানে ক্লিক করতেছি, শব্দ হচ্ছে। আমি যে কোনো অ্যাপসে অথবা যে কোনো অপশনে যখনই ক্লিক করতেছি তখনই একটা করে শব্দ হচ্ছে। এটা আমাদের জন্য বা অনেকের কাছে বিরক্তিকর মনে হয়। আপনারা চাইলে এই শব্দটি বন্ধ করে দিতে পারেন। কেমন করে বন্ধ করবেন আজকে আমার ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাই দেব। তাই আপনার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই কাজটা করার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনার ফোনে যে একটি সেটিং অ্যাপস আছে, আপনারা কী করবেন, এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে এখন যে কাজটা করতে হবে, এই যে এখানে লেখা আছে সাউন্ড, এখানে ক্লিক করবেন। দেখেন শব্দ হচ্ছে, আমরা যেখানে ক্লিক করি একটি শব্দ হচ্ছে। এই শব্দটা আমাদের কাছে সবার জন্য একটি বিরক্তিকর। আমরা চাইলে এই শব্দটাকে বন্ধ করে দিতে পারি। তার জন্য আমাদেরকে এখান থেকে নিচে আসতে হবে। নিচে লেখা আছে সাউন্ড ইফেক্টস, তার উপরে যে লেখা আছে এডিটেশনাল সেটিং, আপনারা কী করবেন, এই এডিটেশনাল সেটিংয়ে ক্লিক করবেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবে ক্লিক করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং অলে ক্লিক করে রাখুন আমার পরবর্তী সব ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ক্লিক করার পর এই ধরনের একটা পেজ আসবে। এখানে দেখেন কয়েকটা অপশন আছে, আমাদের 5টা। ডিলে সাউন্ড, স্ক্রিনশট সাউন্ড, তারপর আছে স্ক্রিন লুকিং সাউন্ড, তারপর আছে টপ সাউন্ড, তারপর আছে ডায়াল পেড। ঠিক আছে, এগুলো আমাদের অন করা আছে। আমরা যে কোনো অপশনে যখন ক্লিক করতেছি তাহলে এখানে আমাদের কোন অপশনটা অন হয়ে আছে, তার জন্য আমাদের যে কোনো অপশনে ক্লিক করার সাথে সাথে একটি শব্দ হচ্ছে। এই যে সেকেন্ডে 2 নাম্বারে যে অপশন একটি আছে টপ সাউন্ডস, এটা আমাদের অন করা আছে। তার জন্য আমরা যে কোনো অপশনে যখন ক্লিক করি, সেটা অ্যাপসে হোক বা সেটিংয়ে হোক, যে কোনোখানেই ক্লিক করি আমাদের ফোনে একটি শব্দ হচ্ছে। এই শব্দটা আমাদের কাছে কী হচ্ছে, বিরক্তিকর মনে হচ্ছে। তাহলে আপনি যখন এই শব্দটিকে বন্ধ করতে চান তাহলে আপনাকে কী করতে হবে, টপ সাউন্ড যে অপশনটা আছে এটাকে অফ করে দিতে হবে। অফ করে দিলে আপনার দ্বিতীয়বার আপনার ফোনে যে কোনো অপশনে ক্লিক করেন আর কোনো সাউন্ড হবে না। দেখেন আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি এখন। দেখেন, মনে করেন এখানে যাব, কোনো সাউন্ড নেই। এখানে আসতেছি, দেখেন এখানে ক্লিক করলাম, দেখেন এখন কোনো সাউন্ড নেই। তাহলে এভাবে আপনারা এই সাউন্ড থেকে, এডিশনাল থেকে এই অপশনটি টপ সাউন্ড অফ করে দিয়ে আপনার বিরক্তিকর যে একটি শব্দ আপনার মনে হয় সেটাকে আপনি বন্ধ করে দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।